আসলাম বন্ধ বেলটাও গেছে গা যাওয়ান লাগে বেড়ানি গোসলটা কইরে তাড়াতাড়ি যাওয়ান গা লাগবো বাপরি এটা কেন মূত্রি কারো দিছে আমার গাড়ো এটা কেলাইডা কারো দি লুঙ্গিটা হয়ে গেছিল ওরে এলো মন্ত্রী টন্ত্রী সব পাই থাকতেছি না বিষয়টা বুঝলাম না আসলে তোর একটু মন্ত্রীটা তো মনটা করতেছে সময় যাইতেছে কামা বেল নাই এমনি চুলাও কাটতে আইসি যাও যাও না সময় টময় দেন আমরা যেবেলা ইচ্ছে বেলায় কুলি যাওয়ান গাদা এখন কিনা গাই গুছুল না কই দিয়া তারা তো মনে হয় রঙে বইয়ে তাই বাড়ি রঙে আই বাড়ি এটা আদোয়ার থেকে যায় ওরি রঙে আই ওরি কত কেট পুজো নষ্ট হইতেছে পানি টানি ধরনের মানুষও নাই লোকজন হয় না বেড়ানি যেটা বেড়ানি না যাওয়াই আলাই আরে এই দাও গেছি গিয়া আমি লিয়া পারো দান্দালে তেরো দান্দা কালি ফোন করবো কালি ধনের কথা কই কেট বাসা তো এ তার লাগে হন জান লাগে কেটি হনতে যেতে জানি নি মুকে বুঝি বেড়ানি Di dulu ramai dia di. Ayo. Tadi daun bagus semua ya. Hai, ini kisah. Ini kamu dah kalau kuliah ni dah berani. Hai, dia amar ekta longi re, dah hati tu kursi re. বিনাশটা করছে রে বদমাইশ আমার বিনাশটা করছে রে আমার তো একটা লঙ্গি কি দাহাতি নাই দুইছে রে আমার আমি এখন কি বাজায় বেড়ানি এটা তাই রে আইলে আমার কি করতে রে দইলো রে আমার তেল দিয়ে আমার লঙ্গি মঙ্গি হইরা তো গেছে রে বদমাইশে হ্যাঁ পাইতাম না কোনো সময় আরেকবার হ্যাঁ রে আমি এখন কিভাবে বেড়ানি যাই আমার আর একটা লঙ্গিও নাই দেখছলা এডিশন দেখি যাওয়ান দিব বেড়ানি হ্যাঁ কামটাতে করছে বদমাইশে দেখছ হাই রে আমার নতুন লঙ্গিটা শেষ বিনাশটা কইরালছি আমার বিনাশটা কইরালছি আচ্ছা যাই করছে তো করছে আর একবার খাইয়া লই পরে ডহরে কিবা বেড়ানি রাজ্যে আমি হ্যাঁ দেখছে আমার তেলটাও লয়ে গেছে গা রে বিড়ি মেস্টিও লয়ে গেছে গা বদমাহিসে হাই রে বদমাহিসে খাইয়া লই আর একদিন তোরে দেমনে শিক্ষাটা তোরে দেমনে যা তাক লুঙ্গি মায়া তো সাইড দিলাম লুঙ্গি হইরেই হেলছি